হ্যালো বন্ধুরা, যেমন আজ থেকে 6.5 মিলিয়ন বছর আগে পর্যন্ত এই পৃথিবীতে ডাইনোসরের মতো বিশাল প্রাণীরা বসবাস করত, তেমনভাবেই ডাইনোসরদের বিলুপ্তির পর সময়ে সময়ে পৃথিবীতে অনেক ভয়ঙ্কর ও বিশাল আকারের প্রাণীরা এসেছে এবং রাজত্ব করে বেরিয়েছে, যাদের মধ্যে কিছু প্রাণী ছিল বিশাল আকৃতির আর কিছু প্রাণী ছিল খুবই হিংস্র ও ভয়ঙ্কর। আজ এই ভিডিওটিতে এমন এক প্রাণীর ব্যাপারে কথা বলতে চলেছি যারা কিনা আজ থেকে 10,000 বছর আগে পর্যন্ত পৃথিবীর সবথেকে বড় এবং শক্তিশালী প্রাণী ছিল, আর এই প্রাণীর নাম ছিল ম্যামথ। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব আজব দুনিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করার জন্য, এবং আপনি যদি ইতোমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ম্যামথকে বর্তমানে পৃথিবীতে বসবাস করা হাতিদের পূর্বপুরুষ বলা হয়ে থাকে, যারা কিনা আজ থেকে প্রায় 10,000 বছর আগ পর্যন্ত আমাদের পৃথিবীর বিশাল এলাকা জুড়ে রাজত্ব করে বেরিয়েছে। এরা দেখতে অনেকটা বর্তমানে এশিয়ার হাতিদের মতন দেখতে ছিল, তবে বর্তমানে হাতিদের শরীরে শুধু চামড়া থাকে, কিন্তু ম্যামথদের শরীরে অনেক ঘন লোমে ঢাকা ছিল। এর সাথেই বর্তমানের হাতিদের থেকে ম্যামথদের স্ট্রাকচার বা দাঁতের আকার অনেক বড় ছিল। এছাড়াও এদের শরীরের চামড়াও প্রায় 1.5 ইঞ্চি পর্যন্ত পুরু ছিল, যার কারণে সেই সময়ে কোনো প্রাণী এদের সহজে শিকার করতে পারত না। যদিও পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাবের টুথেড টাইগার স্মিলডন এদের শিকার করতে পারত বলে জানা গিয়েছে, কিন্তু এক্ষেত্রেও এদের মধ্যে তুমুল লড়াই হতো, আর সব স্মিলডনেরা এদের সাথে পেরে উঠত না। এমনটা বলা হয় যে ম্যামথদের উৎপত্তি ম্যামথা থেকে হয়েছে, যারা কিনা ম্যামথদের পূর্বপুরুষ ছিল। এদের উৎপত্তি আজ থেকে 5.5 মিলিয়ন বছর আগে আফ্রিকাতে হয়েছিল। আফ্রিকাতে উৎপত্তির কিছুদিন পরেই এরা আফ্রিকার আশেপাশের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। এরপর পৃথিবীতে তুষারপাত শুরু হয়, যার কারণে পৃথিবীর তাপমাত্রা অনেক কমে যায়, আর এই সময়ে ম্যামথেরা এই পরিবেশে মানিয়ে নিতে শুরু করে এবং তাদের শরীরের লোমও বৃদ্ধি পেতে থাকে। গবেষণায় জানা যায় যে ম্যামথরা আজ থেকে 10,000 বছর পূর্বে মানুষদের দ্বারা শিকার এবং ক্লাইমেট চেঞ্জের কারণে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু 500 থেকে 1000-এর মতো ম্যামথ খ্রিস্টপূর্ব 1600 সাল পর্যন্ত আফ্রিকার সদূরে রেইনগাল আইল্যান্ডে জীবিত ছিল। এখন পর্যন্ত পাওয়া ফসিলের মাধ্যমে বিজ্ঞানীরা ধারণা করেন যে এই প্রাণীগুলো সাধারণত 15 ফুট লম্বা ছিল এবং এদের ওজনও নাকি প্রায় 6 টন হতো। আপনি শুনে অবাক হবেন যে এদের শরীরের পশম প্রায় 3 ফুটেরও বেশি লম্বা হতো, যার ফলে খুবই ঠান্ডা আবহাওয়ায় এদের শরীর গরম থাকতো। যতদূর জানা গেছে এরা তাদের জীবনের অনেক বড় একটি সময় আদি মানুষদের সাথে কাটিয়েছে। আদিম মানুষেরা তাদের খাবারের জন্য এই প্রাণীগুলো শিকার করত। শুধু খাবারই নয়, এদের হাড় দিয়ে আদিম মানুষেরা হাতিয়ার বানাতো এবং এদের চামড়া দিয়ে তারা তাদের শরীরের পোশাক তৈরি করত। প্রাচীনকালেও মানুষেরা গুহাতে এদের ছবি এঁকে রেখেছে, যার ফলে আমরা এদের সম্পর্কে অনেক কিছু সহজেই জানতে পেরেছি। ম্যামথকে সবচাইতে বেশি রিসার্চ করা প্রাণী বলা হয় এবং বিজ্ঞানীরা রিসার্চ করে এদের সম্পর্কে অনেক তথ্য বের করতে পেরেছেন। তারা এটি জানান যে ম্যামথরা আজ থেকে কয়েক হাজার বছর আগে পুরোপুরিভাবে বিলুপ্ত হয়ে গিয়েছে। এরা অনেকটাই বর্তমানে হাতিদের মতন ছিল, যার ফলে বিজ্ঞানীরা এমনটা মেনে থাকেন যে ম্যামথদের ডিএনএকে পুরোপুরিভাবে হারভেস্ট করে জিনোম এডিটিংয়ের মাধ্যমে হাতিদের স্কিন সেল এবং ডিএনএ ব্যবহার করে এদের আবার পৃথিবীতে ফিরিয়ে আনা সম্ভব হতে পারে। কিন্তু ডাইনোসরের ক্ষেত্রে এটি কার্যকর হবে না, কারণ কোনো প্রাণীর ডিএনএ 10 মিলিয়ন বছর পর্যন্ত ফ্রিজ আপ থাকতে পারে না। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এবং আপনি যদি এমনই রহস্যময়, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে আজব দুনিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।